আজ আমি যে রেসিপিটা আপনাদের করে দেখাবো, এই রেসিপি দিয়ে আপনারা যে কোনো মাছ করতে পারেন। নমস্কার, আমি মৈত্রেয়ী। স্বাদে ও গন্ধে আপনাদের স্বাগত। আজ আমি করে দেখাবো দই চিতল। আমি এখানে নিচ্ছি 3টে গোটা শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ, 100 গ্রাম টক দই, পরিমাণ মতো নুন, সাদা তেল, চিনি, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, চিতল মাছ আর পেঁয়াজ বাটা। আগে থেকে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি 6 টুকরো চিতলের পেটি নিয়েছি। এবার মাছগুলোতে নুন মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢোকে। নুন মাখানো আমাদের হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দেব। তেল ভালো মতো গরম হলে প্রথমে 3 টুকরো মাছ কড়াতে ছাড়ব। সবগুলো টুকরো একসাথে ছাড়লে ভেঙে যেতে পারে, তাই আমি দুবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছ চারিদিকটাই ভালো করে ভাজতে হবে। মাছ ভাজার সময় গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে মাছ শক্ত হয়ে যাবে। এই রান্নায় কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। দই মাছে হলুদটা ঠিক ভালো লাগে না। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে 3টে গোটা শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 3-4 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 6-7টা গোটা গোলমরিচ একটু নাড়াচাড়া করে পেঁয়াজ বাটা দেব। এখানে আমি 2টো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ভাজার পর যখন হালকা লালচে হবে, তখন একে একে সব মশলাগুলো দেব। 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, 100 গ্রাম ফ্যাটানো টক দই, স্বাদ মতো নুন আর 2 চামচ চিনি। চিনিটা একটু বেশি লাগে, কারণ দই মাছ একটু মিষ্টি হয়। এবার এই সব মশলা ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ ধরে কষবো, যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসে। কিন্তু মনে রাখবেন, মশলা কষার সময় লো ফ্লেমে রান্না করতে হবে। মশলা যেন কখনোই খুব লালচে না হয়, কারণ দই মাছ একটু সাদা সাদাই হয়। এবার অল্প জল দেব। জলটা ফুটে উঠলেই মাছগুলো একে একে এই গ্রেভির মধ্যে দেব। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ফুটতে দেব।
10 মিনিট পর ঢাকা খুললেই তৈরি হয়ে গেল দই চিতল। এবার গরম গরম পরিবেশন করব। এই রেসিপিটা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগবে। আপনারা অবশ্যই রান্না করে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দের কোনো রেসিপি যদি জানতে চান তাহলে আমাকে এই চ্যানেলে জানান। ধন্যবাদ।